গাইজ মিড রেঞ্জের বাজারে আবার ভিভো নিয়ে আসলো আরও একটি স্মার্টফোন ভিভো Y36। ইয়েস, আজকে আমরা এই ফোনটির ব্যাপারে জানবো এবং জানবো যে এই প্রাইসে আমাদের এই ফোনটি নেওয়া উচিত হবে কিনা। তো আমি শামিম এবং আপনারা দেখছেন টেকি শামিম ইউটিউব চ্যানেল। যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ এই ধরনের প্রোডাক্টের রিভিউ এবং বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স আমরা প্রায় নিয়ে আসি, সুতরাং সাবস্ক্রাইব করতেই পারেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখে নিই একটি ছোট্ট আনবক্সিং এই স্মার্টফোনের। তো প্রথমত বক্স আমরা ওপেন করব এবং এর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি স্মার্টফোনটি, যেটির ব্যাপারে পরে আসছি। এবং এর ভিতরে কি কি আছে আমরা একবার দেখে নিই। এর ভিতরে আছে একটি টিপিইউ কেস। টিপিইউ কেসটি এখানে কিন্তু খুব সুন্দর দিয়েছে, যেটি আমরা যদি স্মার্টফোনে লাগাই তাহলে কেমন লাগে একবার দেখে নিই। ওয়াও, না ট্রান্সপারেন্ট কেস, সেহেতু আমাদের যে সেটের ডিজাইন সেটি ঢাকা পড়ছে না, ঠিকঠাকই আছে। এবং কিছু আছে কাগজপত্র, ইউজার ম্যানুয়াল আছে, ইম্পর্টেন্ট ইনফরমেশান আছে, ওয়ারেন্টি কার্ড ফার্ড আছে, যেগুলি আমরা সাইডে রেখে দিই। এবং এর মধ্যে আছে একটি 44 ওয়াটের ফ্ল্যাশ চার্জার এবং তার সাথে একটি সিম ইজেক্টর টুল এবং একটি টাইপ এ টু টাইপ সি কেবল। তো এবার আসা যাক যে সেটের লুকটি কেমন। ইয়েস, এখানে দেওয়া হয়েছে একটি গ্লাস ফিনিশ উইথ যে টেক্সচারটি আছে সেটি খুব সুন্দর লাগছে সত্যি। আপনারা জাস্ট দেখুন কি সুন্দর বিউটিফুল এর লুকটি। এবং এই যে ক্যামেরার বাম্প, এই চারপাশটাও আপনারা একটু দেখুন, এখানে একটি মিরর টাইপের ফ্রেম দেওয়া হয়েছে। এছাড়াও এখানে দুটি ক্যামেরা সেন্সর ইউজ করা হয়েছে, আমরা আসবো সে ব্যাপারে। এবং একটি ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে এবং সাইডে যা থাকে তাই এখানে বলে দিই, শুধুমাত্র যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সেটি দেওয়া হয়েছে পাওয়ার অন অফ বাটনে, কারণ এখানে অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়নি। হ্যাঁ, এই সেটের প্রাইস হচ্ছে 17,000 টাকা। সেই 17,000 টাকা অনুযায়ী এখানে অ্যামোলেড দেয়নি, ঠিক আছে, কনসিডার করতেই পারি। তো এবারে দেখে নিই এই যে টোটাল যে বেজেলস দেওয়া হয়েছে তো সেগুলোর ব্যাপারে। তো এখানে আপনারা জাস্ট দেখুন, বেজেলস দেখলে বুঝতে পারবেন এখানে ঠিকঠাকই আছে, যে খুব বেশি বেজেলস দিয়ে ফেলেছে তা না। আর নিচের দিকটা ও ঠিকঠাক আছে, এটি অ্যাভারেজ বেজেল বলা যায় এই প্রাইস পয়েন্টের উপরে, কোনো রকমের কোনো প্রবলেম নেই এই বাজেটে। সত্যি আবারও বলছি এই বাজেটে ঠিকঠাকই আছে। এবারে আসা যাক এর ডিসপ্লেতে। ইয়েস, আচ্ছা, ডিসপ্লে কথা বলতে গেলে এখানে 6.64 ইঞ্চ এলসিডি স্ক্রিন দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি এখানে 400 ppi রেটি ডিসপ্লে, 650 নিটসের ব্রাইটনেস, 90 হার্জের রিফ্রেশ রেটের ডিসপ্লে। হ্যাঁ, এটি 90 হার্জ, এখানে কোনো 120 হার্জটা দেওয়া হয়নি। আর 90 হার্জ ডিসপ্লে এখানে এনাফ রেগুলার লাইফে ইউজ করার জন্য, আমাদের অত বেশি হার্জের প্রয়োজন নেই। সত্যি কথা, এটি সত্যিই সত্যি কথা। এবং এখানে ওয়াটার ড্রপ নচ ডিসপ্লে দেওয়া হয়েছে, মানে পাঞ্চ হোল নয়। আচ্ছা, এবার আসা যাক স্পেসিফিকেশন, মানে যে কি প্রসেসর আছে না আছে সে সমস্ত। হ্যাঁ, এখানে কোয়ালকম স্ন্যাপড্রাগন 680 প্রসেসর, অবভিয়াসলি, এছাড়া আর কি হবে এই প্রাইস রেঞ্জের মধ্যে। এবং তাছাড়া এখানে হ্যাঁ বলে রাখি, এটি 2.4 গিগাহার্জের একটি অক্টাকোর প্রসেসর এবং এখানে 8GB র্যাম উইথ 128GB স্টোরেজ আপনারা পেয়ে যাবেন। এছাড়াও প্লাস এক্সটেন্ডও আপনারা করতে পারবেন 8GB পর্যন্ত। এবার আসা যাক এর ক্যামেরার ব্যাপারে। ক্যামেরা এখানে দেওয়া হয়েছে দুটি লেন্স। তো একটি হচ্ছে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা এবং তার নিচে একটি 2 মেগাপিক্সেলের বোকে ক্যামেরা দেওয়া হয়েছে এবং সামনের দিকে এখানে 16 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা ইউজ করা হয়েছে। এবারে বলে রাখি এই সেটে এখানে উপরের দিকে কিন্তু একটি নয়েজ ক্যান্সেলেশন মাইকও দেওয়া হয়েছে এবং যে সিম ট্রে দেওয়া হয়েছে সেখানে দুটি সিম কার্ড আপনারা লাগাতে পারবেন, প্লাস একটি আই থিঙ্ক মাইক্রো এসডি কার্ডও আপনারা লাগাতে পারবেন। তো সেটি আমার একটু দেখতে হবে। হ্যাঁ, এখানে আপনারা দুটি সিম কার্ডের পাশাপাশি একটি মাইক্রো এসডি কার্ডও আপনারা লাগাতে পারবেন। এটি একটি 4G স্মার্টফোন এবং কানেক্টিভিটির কথা বলতে গেলে এখানে বলতেই হয় 4G ভোল্টি আছে এবং ব্লুটুথ 5.1 প্লাস ওয়াইফাই সাপোর্ট আছে এবং USB টাইপ সি এখানে ব্যবহার করা হয়েছে। আচ্ছা, তো এই পুরো জিনিসটিকে চার্জ করার জন্য এখানে সবচেয়ে ভালো এই সেটের মধ্যে আমার লেগেছে সেটি হচ্ছে এর 5000 mAh ব্যাটারি উইথ 44 ওয়াটের চার্জার। ইয়েস, এটি সবচেয়ে ভালো জিনিস। এবং তাছাড়া যদি প্রাইস রেঞ্জের হিসাবে বলি, 17,000 টাকা দামের একটি স্মার্টফোন হাতে নিলে এর যে লুক সত্যি অসাধারণ লুক এবং পাশাপাশি যে পারফরমেন্স, স্ন্যাপড্রাগন 680 পারফরমেন্স কতটা হতে পারে এটা আপনাদের আশা করি আন্দাজ আছে। তো হ্যাঁ, এটি কোনো গেমিং স্মার্টফোন নয়, তবে আপনারা ফ্রি ফায়ারের মতো বা আরও একটু বিজিএমআইয়ের মতো হাইফাই না গিয়ে একটু হচ্ছে কম লেভেলের গেমগুলো ঠিকঠাক চলে। বিজিএমআইও চলে বাট ব্যালেন্স মোডে, সেটিও আমরা দেখেছি ব্যালেন্স মোডে চলে, বাট ফ্রেম ড্রপ হয়। তো এটি গেমিং বলবো না, ছোটোখাটো গেম খেললে, নর্মাল অফলাইন গেম খেললে সেটা আলাদা ব্যাপার, বাট ডেইলি লাইফে ইউজের জন্য এটি একটি বেস্ট ভ্যালু ফর মানি হতে পারে আপনার জন্য। তো এবার আমরা এর ক্যামেরার ফুটেজ, ক্যামেরার কোয়ালিটি সেই সম্বন্ধে একটু দেখে নেব। তো চলুন একটু বাইরে যাওয়া যাক। তো এবার আসা যাক স্পেসিফিকেশন, মানে যে কি প্রসেসর আছে না আছে সে সমস্ত। হ্যাঁ, এখানে কোয়ালকম স্ন্যাপড্রাগন 680 প্রসেসর এবং এটি 2.4 গিগাহার্জের একটি অক্টাকোর প্রসেসর এবং সামনের দিকে এখানে 16 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা ইউজ করা হয়েছে এবং তার পাশাপাশি এখানে 2 টি সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে এবং এবারে বলে রাখি এই সেটে এখানে উপরের দিকে কিন্তু একটি নয়েজ ক্যান্সেলেশন মাইকও দেওয়া হয়েছে।
আচ্ছা, তো এত ফুটেজ, এত ছবি তুলে আমরা যা বুঝলাম, তা থেকে আশা করা যেতে পারে যে এই ফোনটি নেওয়া যেতে পারে। একেবারে যে নিলে বেকার হয়ে যাবে, লস হয়ে যাবে তেমন না। এটি একটি ভ্যালু ফর মানি প্রোডাক্ট এবং এই স্মার্টফোনটি আপনারা অফলাইনে পেয়ে যাবেন, যে কোনো জায়গা থেকে পেয়ে যাবেন। বাই দ্য ওয়ে, এই ভিডিওটি স্পন্সর করেছে রুবিনা মোবাইল। জীবনতলা বাজারে তাদের শপ আছে। তো যারা এই এলাকায় বসবাস করেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। সেখানে মোবাইল ছাড়াও অন্যান্য নানা ধরনের অ্যাক্সেসরিজ পাওয়া যায় এবং সবচেয়ে চিপ রেটে যদি আপনারা মোবাইল নিতে চান অফলাইনে, অবভিয়াসলি সেখান থেকে পাবেন। ডেসক্রিপশনে ডিটেইলস আছে, অবশ্যই চেক আউট করে নেবেন। তো এবার আসা যাক আমাদের মেন টপিকে। তো এই স্মার্টফোনটি সত্যি দেখুন, পাতলার দিক থেকেও বলবো না যে খুব বেশি পাতলা, পারফরমেন্সে খুব হাইফাই না, বাট ডেলি লাইফে ইউজের জন্য যদি আপনার বাবা বা তেমন কেউ যদি কোনো ফোন ইউজ করতে চায়, যিনি বেশি গেম টেম খেলেন না, ডেলি লাইফ ইউজ করেন এবং অনেক বেশি তার ব্যাটারির প্রয়োজন, সেখানে আপনি অনায়াসে এই ফোনটি গিফট করতে পারেন। তো হ্যাঁ, এই ছিল ভিভো Y36 এর ফুল আনবক্সিং। কেমন লাগলো আপনাদের সেটিও আপনারা কমেন্টে জানাবেন এবং এই ফোন সম্বন্ধে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটিও আপনারা কমেন্টে জানাতে পারেন। তো এখনই একটি লাইক করে দিন যাওয়ার আগে, অ্যান্ড hope you enjoyed this video. See you in the next one. Bye.